আসলে টাফ কোনটা? টাফ হলো সেটা যাতে আছে লম্বা স্ট্রোকওয়ালা শক্তিশালী ইঞ্জিন। টাফ হলো সেটা যা সহজে টেনে আনে বড় থেকেও বড় কৃষি যন্ত্র। টাফ হলো সেটা যা চলতে থাকে না থেমে, ক্লান্ত না হয়ে, আর দেয় 6 বছরের ওয়ারেন্টি। এসে গেল নতুন মাহিন্দ্রা এসপি প্লাস সিরিজ। টাফ সর্বদা। আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত। বরাবরের মতো সঙ্গে আছি আমি সোয়াইব, আর আপনারা দেখছেন সোয়াইব আহমেদ ব্লগ চ্যানেল। হ্যালো ভিউয়ার্স, আমি আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ধরা গাড়ির উপর। এই ভিডিওটি আমার চ্যানেলের দ্বিতীয় ভিডিও ধরা গাড়ি নিয়ে। আমি এভাবে কন্টিনিউ এখন ধরা গাড়ি বা কোম্পানি থেকে যে গাড়িগুলো প্রুভ করে কাস্টমার টাকা দিতে পারে না, যে গাড়িগুলো ধরে নিয়ে আসে, সেই গাড়িগুলোর ভিডিও দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ পরবর্তী দিনগুলোতেও এভাবে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আনার চেষ্টা করব। আমি আজকে যে ভিডিওটি আনছি সেটি হলো 575 যুব। এই মডেলটি বর্তমানে কিন্তু আর বাংলাদেশে আসছে না। সো ভিউয়ার্স, যে ভিডিওটি দেখছেন এটি কিন্তু খুবই ভালো মানের একটি গাড়ি এবং এর আউটলুকিং খুবই সুন্দর আছে, এবং চাকার বিট বলেন, এর ইঞ্জিন কন্ডিশন, গিয়ার বক্স সবকিছুই বেটার আছে। এই গাড়িটি মাত্র এই 3 বছর বা 3000 ঘন্টা মতো গাড়িটি চলছে। সো ভিউয়ার্স, আপনারা যদি ইন্টারেস্ট থাকেন তাহলে অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া এই গাড়ি সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আরো ডিটেলস আপনাদের জানানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখুন। আর গাড়িটি বর্তমানে হবিগঞ্জ রিজনে আটক করা আছে। আপনারা চাইলে সেখানে সরাসরি গিয়ে গাড়িটি দেখে আসতে পারেন। ওকে, আর আপনাদের একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেন বা আমার চ্যানেলটা দেখেন, অনেকেই দেখা যায় ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আনসাবস্ক্রাইবের সংখ্যাই বেশি মানে ভিডিও দেখার মধ্যে। সো আপনাদের রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে ভিডিও বানাইতে আরো উৎসাহিত হব।